নিজের হাতে বানানো এমন দরজা লাগালে কেমন হবে? ওয়ার্কশপে কাজ শুরু করলাম। সব ঠিকঠাক মাপ নিয়ে ফ্রেমটা জুড়ে নিতে হবে। ড্রিল দিয়ে প্রত্যেকটা স্ক্রু ঠিকভাবে লাগানো দরকারি। প্রিসিশনই হলো আসল কাজ। লেভেল করতে ভুলবেন না, দরজা যেন একদম স্ট্রেট থাকে। এবার বাড়িতে আসলাম। পুরনো ফ্রেমের উপর এই নতুন প্যানেলটা বসিয়ে দিচ্ছি।